আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি আজকে আমরা চলে এসেছি ঢাকা স্টেডিয়াম। এখানে কিন্তু ক্যাট কিনের কিন্তু এক জোড়া কিন্তু ছাপ যেটা খোলা হইতে আছে। দেখেন এটা কিন্তু অরিজিনাল প্যাকেট করা থাকবে, এখান থেকে খোলা হইতে আছে। আপনাদের আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব ক্যাট কিনের ছাপে এবং চেক করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং লাস্টে এটার আপনার প্রাইস জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, এই আর একটা মানে আনবক্সিং করা হচ্ছে। দেখেন এটা কিন্তু ক্যাট কিংয়ের অরিজিনাল যে মালটা, এটা কিন্তু সেই মালটা। অবশ্যই নিতে হলে কিন্তু আপনাকে স্টেডিয়াম ছাউন বাজার আসতে হবে এবং সব সময় যাকে আপনারা ইউটিউবে গেলেই দেখতে পারবেন, এই যে আমাদের প্রিয় সুমন ভাই আর এই এক ভাই এই তিন ভাইকে আপনারা আসলে প্রতিনিয়ত দোকানে দেখতে পান। এরা হলো ভাইরাল মানুষ রয়েছে দেখেন। এবং এটা কিন্তু আনবক্সিং করা আছে, দেখছেন এটা আনবক্সিং কীভাবে খোলা হয় এবং মালদার রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং সাউন্ডগুলো আমি কিন্তু আপনাদের চেক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা আচ্ছা সুমন ভাই, এই এক জোড়া ছাপে ভাই কত রূপ ওজন হইতে পারে? 105 কেজি ওয়েট। 105 কেজি ওয়েট। এটা তো দুইটা মানুষ জায়গায় দিতে তো পরেশানি হওয়া যায়, অনেক কষ্ট। তা আজকে শুনুন ভাই, আজকে সাপের দুইটা বাজিয়ে এবং দুইটা মাল দিয়ে বাজিয়ে একটু চেক করে দেখাবেন নাকি আমাদেরকে? এই মাল আমার আগের রিভিউতে দেওয়া আছে, বর্তমানে নতুন মাল নামছে এবং নতুন মালের নতুন কস্টিং দেওয়া হবে। আগের মালই বর্তমানে মানে নতুন নামছে, মাল এতদিন ছিল না, আজকে নামছে। কেউ যদি নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই ইনবক্সে আপনার সাথে যোগাযোগ করবে বা আমার সাথে যোগাযোগ করলে হবে। ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে এবং আরও নিউ প্রোডাক্ট আছে যেগুলো কেটটিনের E28 মডেল, E25 মডেল এবং 2.8 মডেল, তারপরে 2.5, 2.6, তারপরে টার্বো, তারপরে হলো যে আপনার ঠান্ডার পার্ট 289 মডেল, JBL 15, 18 টার্বো, E4, এভরিথিং অরিজিনাল সব কিছুই আছে। ভিউয়ার্স, অবশ্যই যদি বাংলাদেশের ভিতরে যদি ভালো কোনো ছাপ থেকে থাকে সেটাই হলো এই ছাপটা। এটা হলো ক্যাট কিনের ছাপ, এটা কিন্তু একটা জাতীয় ক্রাশ। দেখেন এটা কিন্তু মডেলটা কিন্তু অস্থির মডেল। এরকম মডেলে কিন্তু অন্যান্য ছাপে কিন্তু আপনারা কিন্তু পাবেন না। দেখেন, এবং এটার কিন্তু সাইডের এই যে দেখেন হ্যান্ডেলটাও কিন্তু লেখা রয়েছে ক্যাট কিং। দেখেন হ্যান্ডেলগুলো দেখছেন, এবং এটা হলো উপরটা দেখেন ফিনিশিংয়ে অন্যরকম। এটা হলো পিছন সাইডের ব্যাক সাইডের সিস্টেম এভাবে হবে এবং এটা আপনাদের বাজিয়ে আমরা দেখাবো কিছুক্ষণের মধ্যে। এবং ফ্রন্ট সাইড দেখেন, আপনি যেটা প্রোগ্রামে নেবেন প্রোগ্রামের জন্য কিন্তু সেটআপটা কিন্তু অনেক সুন্দর লাগতে আছে এবং ভিতরের লুকটা কিন্তু আরও জোস। ওই মালটা দিয়ে দেন সাথে, সেটআপটা দেই নাই, এমবিপি আর মিক্সারটা ভিতরে। ভিউয়ার্স, এটা হলো দেখেন, এটা কিন্তু আপনাদের বোঝানোর স্বার্থে কিন্তু এক জোড়া ছাপের সাথে কিন্তু দুইটা স্পিকার দিয়ে কিন্তু এটা মোটামুটি বোঝানোর জন্য এটা আপনাদের রাখা হয়েছে। এটা আপনাদের বাজিয়ে আমরা দেখাবো এটার কি কি সিস্টেমটা রয়েছে এবং কনফিগারটা কি। আচ্ছা সুমন ভাই, এটার সাথে ভাই স্পিকার কত রয়েছে ভাইয়া? কোনটা? এটার সাথে এটা হলো 15 ইঞ্চি স্পিকার, 3 ইঞ্চি হাই। 3 ইঞ্চি হাই। হ্যাঁ, হাই হবে কয়টা? তিনটা। আর এটা হলো 4 ইঞ্চি ভয়েস কয়েল। এটা হলো 4 ইঞ্চি ভয়েস কয়েল, 18 ইঞ্চি স্পিকার। 18 ইঞ্চি স্পিকার এবং প্রত্যেকটা মালায় হাই হবে তিনটা 6টা হাই পেয়ে যাবেন ভিউয়ার্স। This is a mix of Shibano Mix Raw by DJ Ross.